স্বামী করার জন্য এদেশে কওমি মাদ্রাসা, তারা শেষ রাত্রে উঠে কোরআন তেলাওয়াত করে বিধায় আজকে শান্তিতে আছি, ঠিক কিনা ধরে বলেন? এই করোনার যেই থাবা পড়েছে আমাদের বাংলাদেশে তেমনটা পড়ে নাই। আল্লাহ তাআলা হেফাজত করেছে এই সমস্ত উলামা এবং তালাবাদের দ্বারা, ঠিক কিনা ভাইরা? এজন্য নারায়ে তাকবীর। কোরআনের হাফেজরা যাচ্ছে, তাদেরকে মুবারকবাদ জানাই, নারায়ে তাকবীর।